নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি ঘুরতে ঘুরতে গড়বেতার শিলাবতী নদীর ধারে সবজির যে চাষ হয় সেই মাঠে চলে এসেছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজির চাষ হচ্ছে। এই যে সামনে যে জমিটাতে, এটাতে বাদাম লাগানো হয়েছে। আর একটু এগিয়ে গেলেই ওই যে সামনে দেখা যাচ্ছে, এইখানে শসার চাষ হচ্ছে। দেখুন কি সুন্দর মাচা করে শসা গাছ লাগানো হয়েছে। এই মাচার মধ্যে শসা হয়েছে। চাষিরা প্রত্যেকদিন ভোরবেলায় এই শসাগুলি তুলে নিয়ে গিয়ে রাধানগর সবজি মার্কেটে বিক্রি করে। You know just what you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way. No, I've been running, can't catch up. Oh love, what I won't do. Oh, you got me chasing waterfall. Oh, you got me chasing waterfall. All of the times I've been there, times I came through. I'd meet you anywhere if it brought me closer to you. Distance is killing me, you make it so hard. Won't you let me love you, babe? Used to be optimistic, these days I just don't know. Pick a fence in the valley, I hope it's losing its hold. You know the other girls will love you like I do. Can't afford to give up on you. এইখানে বিঘার পর বিঘা জমি মানে চাষ হয়। গড়বেতা হচ্ছে চাষের জন্য বিখ্যাত। এখানকার সবজি ভারতের বিভিন্ন প্রান্তে যায়। সে আপনার পশ্চিমবঙ্গের নিকটবর্তী রাজ্যগুলোতে তো যাই, যেমন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, এগুলো তো সব যাচ্ছেই। মানে ভারতের বিভিন্ন প্রান্তে যায়। তো এইসব
ওইদিকে একটা মুরগির ফার্ম আছে, ওখানে হচ্ছে ব্রয়লার মুরগি চাষ করা হয়। চলুন ওইখানটা আবার গিয়ে দেখে আসি। মানে আপনারা এই জায়গাটা যদি ঘুরতে আসেন, এটা অনেকেই মানে এক্সপ্লোর করে না হয়তো, এই জায়গাতে যদি ঘুরতে আসেন তো এইখানে এক জায়গাতেই আপনি ব্রয়লার মুরগির চাষ দেখতে পাবেন। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, এই দেখুন এখানে কুঁদরির মাচা ধরেছে, এই যে রিসেন্টলি লাগানো হয়েছে, জাস্ট গাছগুলো এই ছড়াচ্ছে, হবে এরপর এটা 10-15 দিনের মধ্যেই পুরো মাচাটা ভর্তি হয়ে যাবে। চলুন ব্রয়লার মুরগির চাষটা একটু দেখে আসি। এই দেখুন কি সুন্দর ছোটো ছোটো ব্রয়লার মুরগি ছেড়েছে। এটা হয়তো হার্ডলি 15-20 দিনের বাচ্চা হবে। এই দেখুন এখন খাবার দেওয়া হয়েছে, এটা হচ্ছে খাবার দেওয়া হয়, এটা খাবার দেওয়া হয়েছে, আর এটাতে জল দেওয়া হয়েছে। ঠিক আছে, চলুন এগিয়ে যাই। ফার্মটা সুন্দর দেখতে লাগছে মুরগিগুলো, বাচ্চাগুলোকে। কচু গাছের চাষ হচ্ছে। কচু গাছের চাষ করতে গেলে প্রচুর জল দিতে হয়, কচু গাছ না হলে হবে না, প্রচুর জল লাগে। 1-2 দিন ছাড়াই জল দিয়ে জমিটিকে ভর্তি করা। মানে ধান চাষে যেমন জল লাগে, ওই প্রায় একই পরিমাণে এইটাও কচু গাছেও জল লাগে। আপনারা একটা শুনতে পাচ্ছেন নাম সংকীর্তনের আওয়াজ, ওইটা হচ্ছে আমাদের গ্রামের, আমাদের পাড়াতে নাম সংকীর্তন চলছে, আজ থেকে শুরু হয়েছে। তো সেই জন্যে আর কি বাড়িতে সবাই আসছে, সেই জন্যই আসা আর কি। তাছাড়াও ওনার স্কুলের ছুটি পড়েছে, আমি বলি তাহলে আমিও 2-3 দিন ছুটি নিয়ে একটু গ্রামের বাড়িটা ঘুরে যাব, নিজের গ্রামটা ঘুরে যাব। এদিকে তিলের চাষ হচ্ছে, এদিকেও মানে যেদিকে তাকাচ্ছি সেই দিকে পুরো মানে চাষের জমি, পুরো চাষ। এই শিলাবতী নদীর এপার ওপার পুরো চাষে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সবজি মার্কেট, ওইখানে সবজি আড়ত, ওইখানেই এই সমস্ত চাষের সবজি তুলে নিয়ে গিয়ে ওইখানে বিক্রি করা হয়। আর ওইখান থেকে চলে যায় আর কি বিভিন্ন জায়গাতে, বিভিন্ন রাজ্যে সবজি নিয়ে ওই সবজি মার্কেটে। ওই যে অরেঞ্জ কালারের একটা, না 1 মিনিট, এই যে অরেঞ্জ কালারের একটা ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে, ওই জায়গাটাতে সবজি মার্কেটটা, সবজির আড়ত, ওইখানে সমস্ত সবজি নিয়ে গিয়ে চাষিরা বিক্রি করে। ওইখানে অনেক কাউন্টার আছে, সেখানে ওরা ওজন করে সেই সমস্ত সবজিগুলো কিনে নেয়,
তারা বিভিন্ন জায়গায় রাজ্যে সেগুলো ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠায়। তো এখানে এই সবজির ব্যবসার সঙ্গে মূলত জড়িয়ে আছে দুটো ধরনের মানুষরা। এক ধরনের মানুষ যারা চাষি, যারা চাষ করে খাচ্ছে, চাষ করে গিয়ে ওই মার্কেটে গিয়ে বিক্রি করছে। আর আরেক ধরনের মানুষ যারা আছে ওই চাষি চাষ করা সবজিগুলোকে কিনে সেগুলোকে বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্ট করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে পাঠাচ্ছে। তো তাদের সেটা একটা ব্যবসা। তো মূলত এই দু ধরনের চাষের সঙ্গে জড়িত দু ধরনের জীবিকা আছে। এছাড়া আরেক ধরনের আছে কোল্ড স্টোরেজে, এখানে প্রচুর আছে। আলুর চাষ যেহেতু এখানে প্রচুর হয়, এখানে প্রচুর কোল্ড স্টোরেজ আছে। সেই কোল্ড স্টোরেজে আলু সঞ্চয় করে রাখা হয়, বিভিন্ন সবজি সঞ্চয় করে রাখা হয়, সেটা একটা আছে। ঠিক আছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। এরপর বাড়ি ফিরতে হবে, বাড়ি প্রায় চলে এসেছি, এখানে শেষ করছি।